আমি এক যাযাবর, আমি এক যাযাবর। কলকাতার পাশে পাখিরালয় বিশ্বাস করাটা একটু অস্বাভাবিক হলেও সত্যি। গড়িয়া বাসস্ট্যান্ড থেকে একটা অটো করে নরেন্দ্রপুর রথতলা মোড়ে এসে 5 মিনিট হেঁটে গেলেই দেখা মিলবে চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারি। অতীতে এটা প্রাইভেট থাকলেও বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার এটিকে পাবলিক করে দিয়েছে। এখানকার প্রবেশ মূল্য 50 টাকা এবং সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। এখানে নানা প্রকৃতির গাছ ও পাখি দেখতে পাবেন। প্রতি বছর অনেক মাইগ্রেটরি বার্ডও আশ্রয় নেয় এখানে। শান্ত পরিবেশে পাখির ডাকে বেশ নস্টালজিয়ার জায়গা। ফটোগ্রাফাররা বিভিন্ন পাখিদের ছবি তুলতে আসেন এবং বিভিন্ন চিত্রশিল্পীরাও ছবি আঁকতে আসেন। সাথে করে একটা দূরবীন বা একটা ক্যামেরা আনলেই অনেক পাখির দেখা মিলবে।